কিরে জয়েন হবু নে কিরে জয়েন হবু নে কিরে জয়েন হবু নে কাটা ক জয়েন হবু নে ক জয়েন হবু নে কা এসেন হ্যাঁ বলেন। এই বাড়িটা কিনে পেলাম। ঠিক আছে হয়ে যাবে। এটা কত লোক জমি আছে? রে আছে 50-60 বিঘা। 50 বিঘা? হ্যাঁ যত লোক আছে সব কিনে পেলাম। ঠিক আছে, দরকার পড়লে জমির মালিকের 14 গোষ্ঠী কিনে পেলাম। ওটাও হবে। হবে? ওই কি রে মালটা তো কসুম নে এতলা টাকা ব্যাংকত দেয় থুবু নে জমি জায়গা সোনা দানা এগুলো কিনবু এলা তোর ওই কোটি কোটি টাকার অর্ধেকে তো ট্যাক্স দেওয়ার লাগবে ব্যাংকত। চলি করি ও সরি কবু না এলা কোটি কোটি টাকা দে এলা ট্যাক্স ভর। দেখুন মনে হয় মেলা টাকা, খুব টাকার গরম মেলা। তোমার এটা কিনা এই দুইটা কিনে ফেলাও। ঠিক আছে স্যার। ওই কি রে মালটা তোমার দাম কত তোমার দাম কত? কি আমার দাম? আমরা দাম? কি আমরা কি বাজারে কি আলু পটল যে আমার দাম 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 বুঝিয়েছেন? ও তার মানে ফ্রি মাল মুই না তোমরা এটা দিয়ে দাও এখন টাকার গরম তোমার। সি ক্যাটাগরি ডি ক্যাটাগরি গরিব লোক তোমাকে যদি একটা 5 লিটারের সোনার কোটিও দেওয়া যায় না ওই তোমরা ওটা ধুবের জন্য ব্যবহার করবে ওইটা ইনভেস্ট করি ক্যান করি কোটিপতি হওয়া যাবে ওইটি আর দেখিবেন না। তাহলে তোমরা ঘটি বেছে বড় লোক হইছেন? আরে ওইটা না মুই ঘটি গেছে বড় লোক নাই মোটে একটা স্কিম আছে খালি ঢুকে দিলে টাকা। समझ रहे हो समझ रहे हो ना। ঢুকে খাবে মানে ওই ঢুকে খাবে না মানে না মানসিক জয়েন করা খাবে। আমাকে জয়েন করে দেওয়ার ব্যবস্থা করো। আমাকে বড় লোক করি সুযোগ দাও। যদি বড় লোক হয় তা গরিব রবে খায় রে। বড় লোক হওয়ার গেলে পকেটত পয়সা দেওয়া খাবে, তারপর বড় মানুষের সাথে ওঠা বসে থাকা খাবে, তারপর কোটিপতির সাথে বসে থাকা খাবে, তাইলে শুনে বড় লোক হবে। দেখো যদি সম্ভব হয়। টাকা আছে কত টাকা লাগবে? 60,000 টাকা। 60,000? তুই শিখলে মানসিক স্কিম শুনি দে। 60,000? এই 60,000 টাকা শুনি চমকি গেলেন। আর তো কোটিপতি হচ্ছেন কেন করে কোটিপতি হবেন আপনারা পাবেন না। তাকে যদি কিছু কম করা যায়। তোমার জন্য 25,000 টাকা করে দিলাম। 25,000 1 টাকাও কম হবে না। দুজনের 25,000? আম দাদা একজনের 25,000 পরিশ্রম করা হবে নাকি? জম হাবলারে পিঠে দেখছিস ভুঁড়িটে এই পরিশ্রম করলে এই ভুঁড়িটে হইলে হয়। আরে তোমরা হইলে চিন্তা করে না তো তোমরা খালি জয়েন হয়ে যাও তারপর চেয়ারত বসি বসি মোট ডক ভুঁড়ি বানাবেন। শশায়? হ্যাঁ শশায়। আচ্ছা কোন তো ভুঁড়ি কার থাকে? যার টাকা আছে যার কুটিপুটি তারে ভুড়ি হয়। তাহলে যে তোমরা খালি জয়েন হয়ে যাও তোমার টাকাও হবে ভুঁড়িও হবে। শশায়? হ্যাঁ শশায়। তোমার মোবাইল নাম্বারটা দাও। নেও। অ্যাসিস্ট্যান্ট মোবাইল নাম্বারটা লাগ। কিরে কিরে এই স্যার কি স্যার কি তোর 2 মাসের বেতন কাটা। সরি স্যার সরি 10 মাসের বেতন কাটা। আরে আর ক্ষমা স্যার ক্ষমা 10 আর হবে মাসের না। বেতন কাটা। ওটাই তোমার নাম্বারটা দাও লেখো তাই 988 মধ্য ফাঁকা সাকুয়া 3 সামন পিছন সিলমেরা। কি হইবে? হইছে স্যার। হ্যাঁ ঠিক আছে। তোমাকে এই নম্বরে ফোন করলে পাওয়া যাবে তো? এই নম্বরে ফোন করি তোমাকে জানিয়ে দিন কোন দিন কোটে গুনে টাকা নিয়ে এসে খাবে ওই দিন টাকা নিয়ে আসবেন মুই ওতে থাকিম। ঠিক আছে তাহলে যাও পরে দেখা হবে। ভালোই কিন্তু টাইম পাই চলতো। তুইও ঢুকবো না? দেখ মুই নাম্বার এলাই ব্লক লিস্ট করে দেখা ব্লক লিস্ট হয়ে গেলে দেখ দেখছিস ব্লক লিস্ট 3 দিন পর দিন হল 2 দিন হল বুঝলো মালাক ফোন করুন কতক্ষণ কি কয়। হ্যাঁ দা ফোন কাটি দেয় ফোন না ঢুকতে আরেকবার করো বস। যে নম্বরে আপনি কল করেছেন সেটি মালটা ব্লক লিস্ট করে দিয়েছে মনে হয়। ব্লক লিস্ট কি রে জয়েন হবু নে? হ্যাঁ জয়েন হবু কি রে জয়েন হবু নে? হ্যাঁ মাগো কিরে জয়েন হবু নে? কিরে জয়েন হবু নে? কিরে জয়েন হবু নে? দাদা ক জয়েন হবু নে? ক জয়েন হবু নে? না আছে টাকা রেডি কর তাড়াতাড়ি জয়েন। হ্যালো স্যার মুই ভেলটা কমাচ্ছি ভেলটা জয়েন চল রে ভাল করি হাত দা বস হ্যাঁ দাঁড়াও এই যে আছে। হ্যাঁ তোমার যে এই গ্রামের রাস্তা পার্কিং করারও জায়গা নাই এখন। হ্যাঁ
তোমার যে রাস্তা ওই যে মোর লেম্বরগানি কেন ওটা খারাপ করে দিয়া তুই আসলাম হাই রোড পরে দিন সাইকেল হেলমেটে কিনে আনলো 4,000 টাকা দিয়ে ও টাকা দাও টাকা রেডি অনলাইন পে হবে অনলাইন পে তোমার মতো আর গরিবের অনলাইন পে ইল্লে কথা এলা না কোন তো ইল্লে কথা না কোন না হ্যাঁ না না যে স্ক্যানার নাও আজ দেখো চলে গেছে হ্যাঁ আজে ঠিক আছে যাও পরে 2 দিন পরে জয়েন করাবেন পরে পরে কিছু হবে না তো টাকা না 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 তো পুরে মোর উপরে ভরসা রাখো তোমার 2 দিন পরে দেখা করো তোমার একারে জয়েন হয়ে গেছে মনে করো ঠিক আছে আমি গেলাম হ্যাঁ যাও 2 মাস পর তাকাও চল আগাও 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 চলো আজকে ভালোই ধান্দা হয়ে গেল তো হে বাবালির ভিডিও গান কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন আর যাই যাই সাবস্ক্রাইব করেন নাই তাই তাই করে দিবেন সাবস্ক্রাইব আর লাইক সবাই লাইক করে দিবেন झलक शर्फी श्रीवल्लभ